এতদিন ধরে উপাসনা হয়েছে মহাত্মা নিবারণ, গুরুদেব চলে যাওয়ার পর থেকে মহাত্মা নিবারণ যা হয়ে গেছে। কিন্তু উপাসনা শুরুর আগে একটা ধ্বনি ব্যবহার হয়েছে। গুরুদেব কি ধ্বনি ব্যবহার করেনি? করেছে। তোমরা ব্যবহার করোনি, আমি করছি। কলুষানাং দগ্ধে শান্তি বারিভি প্রকাশতে মুক্তি মুক্তিকাঙ্ক্ষিনাম। এত সুন্দর একটি মানে সত্য ধর্ম মুক্তির জন্য এসছে। তোমার মানে কালিমা, তোমার পাপ মুক্ত হবে। তাহলে এবার ওই ধ্বনি এখানে দিচ্ছি, তাহলে আর কোনো গুরুদেব যে ধ্বনি ব্যবহার করেছে সেই ধ্বনি ব্যবহার হয়নি এতকাল, এখানে ব্যবহার হচ্ছে প্রতিটা উপাসনায় এখানে ব্যবহার। কিন্তু এখানে আরেকটি বিষয় আছে, প্রেম গুণের উপাসনায় ওটা ব্যবহার করতে পারবো না। কলুষানাং দগ্ধায় শান্তি বাড়ি, কলুষ মানে পাপ শব্দ, ওখানে পাপ শব্দ, কলুষ মানে পাপ হতে মুক্তির জন্য ওই ধ্বনিটা। তাই আমি পরম পিতার উপাসনায় বসেছি, তাহলে ওই ধ্বনিটা দিতেই পারি। তাহলে আমি গুরু ভিন্ন, আমি কিছু বুঝি না, আমি গুরু ভিন্ন, আমি কিছুই বুঝি না। গুরুদেব পরম পিতার উপাসনার জন্য ধ্বনি ব্যবহার করেছে, ওই ধ্বনি আমি ব্যবহার করি। আর এবার যদি ওখানে প্রেম গুণের উপাসনা করব, তাহলে ধ্বনিটা, এখন ধ্বনি তো আর গুরুদেব উপাসনা প্রণালীর ভেতরে ধ্বনি ব্যবহার করে, ধ্বনির কথা নেই। ইচ্ছা হয়েছে সবাই দিয়েছে, ও যদি নাও দেয় তাও চলে, কিন্তু ধ্বনি তো একটা ব্যবহার করেছে গুরুদেব। গুরুদেব তো ধ্বনি লিখে গেছে, সেটাই আমরা ব্যবহার করছি। এইবার প্রেম গুণে উপাসনা করব, সেখানে ওই ধ্বনি ব্যবহার করা যায়, কেননা কাম্য বিষয়ক শব্দ আছে, তাহলে সেখানে ধ্বনি নতুন রচনা হয়েছে, সেই ধ্বনি ব্যবহার করা হয়। আর চারিদিকে যে প্রেম গুণের মানে উপাসনা করে, তারা ধ্বনি ব্যবহার করে, সেটা তারাও পাপ করছে, তারা এখনো বোঝে না, প্রেম গুণের উপাসনা করতে বসেছে। গুরু কৃপা হিকে বলুন, কৃপা শব্দ তো গুরু কৃপা হিকে বলুন বলে তো, তাহলে পাপ করছে, প্রতিদিন পাপ করছে প্রেমের উপাসনায়। মাতৃহত্যার 10 গুণ পাপ এবং প্রেম ভঙ্গের পাপ করে বসে আছে ধ্বনিটা দিয়ে। তারপরে তো আহ্বান করে, সেটাও কৃপা শব্দ আছে, কৃপা শব্দ মানে অজ্ঞানতা পাপের কারণ। তাহলে এই পাপগুলো হয়ে বসে আছে চিরদিন হতে, তাহলে উপাসনায় পাপ হয়, উপাসনায় তো পূর্ণ হওয়ার কথা, তাহলে এই উপাসনায় এতদিন ধরে এই পাপগুলো হয়ে বসে আছে কেন, হলো কেন? এইগুলো কি জানাবো না? জানাবো। তোমাদের রাগ হয়, হবে। তোমরা জানার পরেও যদি ব্যবহার না করো, তো আরো পাপ হবে তোমাদের। না জেনে পাপ একরকম, জানার পরেও যদি তোমরা এই ভুলটা করতে থাকো, তাহলে তোমাদের যে কত বড় পাপ হবে কল্পনা কি। এই যে বললাম যে প্রেম গুণের উপাসনায় গুরু কৃপা হিকে বলে, আমরা তো গুরু কি আমাদের কৃপা করে বসে রয়েছে, আমি কি গুরু কৃপা হিকে বলবো কি? কৃপা করেছে বলে এত কিছু করতে পারছি, প্রণব নিয়ে উপাসনা করছি, এত বড় কৃপা করছে। এখানেই একমাত্র নিরাকারের উপাসনা বোঝা যায়। সাধারণ মানুষ এসে এখানেই একমাত্র বোঝা যাবে যে একটা নিরাকারের উপাসনা হচ্ছে। পৃথিবীতে একমাত্র জায়গা যেখানে নিরাকারের উপাসনা বোঝা যায়। সত্য ধর্ম নিরাকার পরম পিতার উপাসনার মূল কেন্দ্র, সেখানে নষ্ট করে ফেলা হয়েছে, এতদিন ধরে সেগুলো নষ্ট করে ফেলা হয়েছে। তাই এখানে প্রকৃতভাবে
যে ধ্বনিগুলো ব্যবহার হয় সেগুলো গুরুদেবের লিখিত ধ্বনি। আর যে গুরু পূজায় যে ধ্বনি ব্যবহার হয়েছে বা যে প্রেম গুণের উপাসনায় যে ধ্বনিটা ব্যবহার হয়েছে সেটা রচনা করা হয়েছে। সেখানে ওম সত্যং পূর্ণম মানে পূর্ণমিতং মানে ওখানে হচ্ছে ওম সত্যং, না না ওটা না, ওখানে দেখো একটা ধ্বনি ব্যবহার হয়েছে, প্রোগ্রাম দাও, ধ্বনিটা ব্যবহার হয়েছে, ওটা সংস্কৃত ধ্বনিটা ব্যবহার হয়েছে। ওম সত্যং পূর্ণমৃতং ওম ওম ধ্যে প্রেমামৃত জ্ঞানম। এখানে কোনো শব্দ কাম্য বিষয় কি, জ্ঞান শব্দ ব্যবহার হয়েছে, প্রেম শব্দ ব্যবহার হয়েছে এবং সত্যম শব্দ, সত্য শব্দ ব্যবহার হয়েছে, পূর্ণ অমৃত শব্দ ব্যবহার হয়েছে। তাহলে তিনি এখানে কেমন হয়েছে, ওম সত্যম পূর্ণ অমৃতম, তার মানে পূর্ণ অমৃতম মানে পূর্ণ অমৃত স্বরূপ অমৃত। প্রেমামৃতম মানে প্রেমে তিনি প্রেমময় এবং জ্ঞানময়। তাহলে এই দিয়ে ধ্বনিটা তৈরি করা হয়েছে। এটা একমাত্র প্রেম গুণের উপাসনায় এই ধ্বনি ব্যবহার করা যায়, তাই এই ধ্বনিটা ব্যবহার হয়েছে। আর গুরু পূজায় যে আমরা ধ্বনি ব্যবহার করি সেই ধ্বনিটা কিন্তু আমি একদম গুরুদেব অনুরূপ ধ্বনি, গুরুদেব অনুরূপ ধ্বনি। সেখানে যে গুরুনাথ শরণাম, আমি গুরু স্মরণ করতে বসেছি গুরু পূজা, সেখানে ওরা এতদিন যা করেছে বা করছে সেটা হচ্ছে গুরু কৃপা। আমি এখানে গুরু স্মরণে বসেছি, প্রার্থনা না, ওটা প্রার্থনামূলক শব্দ। গুরু কৃপাহিকে বলো, ওটা প্রার্থনামূলক। আর এটা আমি স্মরণ করতে বসেছি, মানে গুরু পুজোটা হচ্ছে গুরুদেবের স্মরণ করতে বসেছি। তাহলে এখানে ঈশ্বর গুরু শরণাম, শ্রী গুরুনাথ শরণাম আরো সম্মান দেওয়া হচ্ছে, এবং গুরুদেব শরণাম, গুরুনাথ দেব শরণাম, এই যে বলা হচ্ছে দিয়ে আমি স্মরণ করতে বসলাম। এই যে ধ্বনির বিষয় নিয়ে একটু বললাম, ধ্বনিটা কোথায় ব্যবহার করে কি করেছে, এতদিন পাপ করেছে, সেটা জানানোর খুব ইচ্ছা ছিল, জানালাম।